মায়ের রান্না চ্যানেলে আপনাদের আজকে স্বাগত। আজকে আপনাদের যে রান্নাটি আমি করে দেখাবো সেটি খুবই উপকারী একটি রান্না এবং খুবই আদি মায়েদের টাইমের রান্না। সেটি হলো তেলাকুচ শাকের চচ্চড়ি। শাকগুলোকে আমরা পরিষ্কার করে এইভাবে ছাড়িয়ে নেব। এবার দেখুন, তেলাকুচ গাছ চিনতে পারছেন তো? এই ফলটা কিন্তু তেতো, কিন্তু শাকটা কিন্তু খুবই মিষ্টি। এভাবে আমরা কিন্তু শাকটাকে কুচো কুচো করে নিলাম। লাগবে শুকনো লঙ্কা, 5 ফোড়ন, কাঁচা লঙ্কা, হিং, আর লাগবে ধনে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো। সর্ষের তেলে রান্নাটা করব, লাগবে নুন, চিনি, অল্প পরিমাণ জল। তাতে আমরা সবজি দিচ্ছি কুমড়ো, আলু, পটল, ঝিঙে, বড়ি দিচ্ছি আমরা, আর তেলাকুচ পাতাটা কুচানো। সর্ষের তেলে আমরা প্রথমে কড়াইয়ে দিয়ে তেলটা গরম হলে তাতে আমরা বড়িটাকে ভেজে নিলাম। বড়িটাকে দেখুন বাদামি বাদামি করে ভেজে আমরা তুলে নিলাম। আবার অল্প পরিমাণ আমরা তেল দিলাম। তেল দিয়ে আমরা শুকনো লঙ্কা এবং 5 ফোড়ন আমরা দিয়ে দেব। এবার এই ফোড়নটাকে একটু কষিয়ে নিলাম। ফোড়ন যখন পুরো হয়ে গেল ভাজা ভাজা, তাতে আমরা দিয়ে দিলাম আলু কুচোনো, আর দিলাম হচ্ছে কাঁঠাল বীজ দানা আমার বাড়িতে ছিল, সেই কাঁঠাল বীজ দানাটাও কুচিয়ে নিয়ে আমি দিয়ে দিলাম। এবার একটু নাড়াচাড়া করে ওর মধ্যে দেব আমি নুন, অল্প পরিমাণ হলুদ, এবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি আমরা। নিয়ে সামান্য একটু জল দিয়ে দিলাম, কেননা যাতে আলু আর যে কাঁঠাল বীজ দানা দিয়েছি সেটা একটু সিদ্ধ হয়ে যায়। এবার এটাকে আমরা ঢেকে দিলাম। কিছুক্ষণ পরে ঢাকনা খুলে নিলাম। নিয়ে এগুলো হাফ সিদ্ধ হয়ে গেছে। সেই অবস্থায় বাকি সমস্ত সবজি যেমন ঝিঙে, পটল, কুমড়ো, এগুলোকে আমরা কিন্তু দিয়ে দেব। ভালো করে এটা আমরা মিশিয়ে নিলাম। মিশিয়ে এটা একটু কষাবো। এবার এতে আমরা দেব হচ্ছে ধনে গুঁড়ো অল্প, আর জিরে গুঁড়ো। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে সামান্য পরিমাণ জল দিয়ে আমরা এটাকে ঢেকে দেব সিদ্ধ হওয়ার জন্য। সবজিটা কিন্তু ভালো মতো একটু সিদ্ধ হয়ে এলে আমরা ঢাকনা খুলে যে ভেজে রাখা বড়িগুলো ছিল সেগুলো আমরা দিয়ে দিলাম, যাতে বড়িগুলোর মধ্যেও কিন্তু যাতে রসটা ঢুকে যায় এবং বড়িগুলোও নরম হয়ে যায়। এইবার দেখুন, বড়িগুলো দেখুন খুব সহজেই ভেঙে যাচ্ছে, নরম হয়ে গেছে। এবার আমরা পুরো কুচিয়ে রাখা তেলাকুচ শাকটাকে আমরা দিয়ে দিলাম। শাক দেওয়ার পরে আমরা কিন্তু আর জল দেব না, আমাদের সবজি কিন্তু হয়ে গেছে। নাড়িয়ে ভালো করে মিলিয়ে আমরা এটাকে ঢেকে আঁচটা কম করে ছেড়ে দেব। যখনই দেখতে পেলাম যে শাকের রং চেঞ্জ হয়ে গেছে, আমরা বুঝতে পেরে গেলাম যে আমাদের শাকটা রান্না হয়ে এসছে। এবার আমরা কটা লঙ্কা কুচানো আমরা ওতে দিয়ে দিলাম, চিড়ে চিড়ে রাখা লঙ্কা দিয়ে দিলাম। দেখুন তৈরি হয়ে গেছে আমাদের তেলাকুচ শাক চচ্চড়ি। কেমন লাগলো আপনারা অবশ্যই জানাবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করুন আমার চ্যানেলটি, বেল আইকনটি দাবাতে ভুলবেন না। আজকের মতো এখানেই আসি, নমস্কার।